হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এবারের বর্ষার সিজনে এই প্রথম সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি যে চারিদিকে খুব ঝুম বৃষ্টি হইতেছে। আর আমাদের গ্রামে কি কি কাজগুলো আমরা বর্ষাকালে করি, আজকে আমি সকাল থেকেই আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এখন আমি যাব আমাদের গরুর কাছে, যে গরুগুলো মাঠে এক প্রান্তে বাঁধা। তো চারিদিকে খুব বৃষ্টি পড়তেছে, তো দেখবো গরুগুলো কি অবস্থায় কি রকম আছে। এখান থেকে চায়ের দোকানে যাব, সকালবেলা একটু চা খাবো। তো ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সকাল থেকে যেই হারে বৃষ্টি পড়তেছে, তুমুল বৃষ্টি, মানে টোটালে ধীরে ধীরে বৃষ্টি আরো বাড়তেছে। আর এই বৃষ্টির ভিতরে যারা গরু ছাগল পশু পালন করে, তাদের একটু বাড়তি ঝামেলা। দেখেন, বৃষ্টি আর রোদ নেই, তার ভিতরে গরু নিয়ে মাঠে যাইতেই হবে, কারণ তাদের তো কিছু খাওয়ানোর প্রয়োজন আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আগামী দিনের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।